Hellcat. So hey guys, what's up everybody? I'm your boy Anisian back with a new video. So আজকে ব্লগ করার কারণ হচ্ছে আজকে 11 মার্চ আমার মা বাবার অ্যানিভার্সারি প্লাস আমি আমার ফ্রেন্ডদের সাথে পিকনিকের প্ল্যান করেছি, মানে বাসায় নিজেরা রান্না বান্না করে খাবো ফার্স্ট টাইমের মতো। সো আমরা অনেক মজা করতেছি, এক ফ্রেন্ড বরবটি কাটতেছে, এক ফ্রেন্ড আর আমি মিলে মটরশুঁটি ঝুলতেছি। সো আজকের ব্লগটা বাসার ভেতরে হবে, আমরা যা করব যা মজা করব সেসব নিয়েই ব্লগ। সো আশা করি আপনারা মানে মজা করবেন, এনজয় করবেন আমাদের সাথে। সো আমরা কি করছি দেখতে থাকুন এবং আমাদের পাশে থাকুন। ওকে, এই বেবি ও। সো হেই সালমা, কি করছো তুমি? বরবটি কাটতেছে বেচারি, বাসা থেকে নিয়ে আসছে। আপনি কি করেন মেঘলা ম্যাম? মটরশুটি ছিলতেছে, গান শুনতেছে, আমার সাথে কম ছিলছে। এই যে না জিনা গওয়ারা সো গাইস, এটা আমার রুম। ওই যে আমার একটা ফ্রেম ছবি, ওখানে আমার ব্যাগ রাখা আছে, ওই যে এটা আমার ডিএসএলআর অ্যান্ড আমার ব্যায়াম করার জিনিস। আমি অনেক অগোছালো টাইপের একটা মানুষ, ঠিক আছে? দেখেন প্রচুর বই খাতা, মানুষ মনে করবে আমি না জানি কত পড়াশোনা করি। ও হার্ড ওয়ার্কিং ওম্যান। গাজর ছুলতেছে নি। আমি ব্লগিং ভিডিও করতেছি ডুড। গাজর এখানে আরেকজন কি এটা বরবটি সিদ্ধ করছে, জল ছাড়াইতেছে। ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়। এখানে মটরশুঁটি সিদ্ধ হচ্ছে। উনি এখন রান্না বান্না ছেড়ে এক্সারসাইজ করতেছে আমার বাসায় এসে। কিরে তোর রান্না কত দূর সালমা? ওই রান্না কত দূর? বাহ, পারে না, চিকনা চাকরা মানুষ কি ব্যায়াম করে। তোর রান্না কত দূর? ওরে বাপরে, পেটের মধ্যে চুহা দৌড়াইতেছে। ও জিম করতেছে, উনি কালকেও জিম করছে। এক্সকিউজ মি, আপনি এত জিম করে কি মজা পান? ও হো হো, ফ্যান্সরা খুশি হয়ে গেছে। আমার এখানে একটা জিম আছে। এক দুই এখান থেকে গানা শুরু। 6 7 8 9 23 24 25 26 27 28 29 30। সো টাফ ফ্যান্স, আপনারা দেখে মনে করবেন হয়তো এটা অনেক সহজ, বাট এটা টানা অনেক টাফ। আমার মানে হাত পুরো ব্যথা হয়ে রয়েছে এটাতে। সো ফ্যান, দুনিয়াদারি এত সহজ না, আমি নিজেও এটা দিয়ে প্রত্যেকদিন করে আমার মানে এই সাইড মানে সম্পূর্ণ ব্যথা হয়ে রয়েছে। এটা করা মানে খুবই পেন। আর স্বাস্থ্যের প্রতি সবার সচেতন হওয়া উচিত। সো এটা বেশি একটা দাম না, যারা স্বাস্থ্যের প্রতি সচেতন তারা বাসায় অবশ্যই একটা করে কিনে নেবেন ডাম্বেল অথবা এগুলো। অ্যান্ড এক্সারসাইজ প্রত্যেক দিনে আধা ঘন্টা 1 ঘন্টার মতো বাসায় এক্সারসাইজ করবেন, কিছু কার্ডিও করবেন, যেমন ধরেন ক্রিকেট খেলবেন, ফুটবল খেলবেন, এক্সেট্রা এক্সেট্রা, অ্যান্ড হাঁটবেন প্রত্যেকদিন অবশ্যই। এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। বাট ডোন্ট লুক অ্যাট মাই সমস্যা। ওকে শ্যামরা কথা কস নাকে, তুই এখন ব্লগে আসিস আমাদের, বুঝছিস, ইউটিউবের ব্লগে। কথা বলছেন না কেন? আপনি কথা বলেন। কি পোজ মারছে, বাপ রে বাপ, মেয়েরা ক্লাস খাইব তো পরে।
হাই মেঘলা, হ্যালো তুমি এত কি ভাইয়া, কথা বলো? কেমন আছেন? ও, অস্কার মার্কা কথা বলেছে, এখন তোমার এই চুপ, ডায়লগের একদম জন্য চুপ। অস্কার দেওয়া উচিত। অস্কার অস্কার করিস না, অস্কার খেতে কোন চাই? অস্কার খাবা? ইয়েস। নিয়ে আসবো? নিয়ে এসো। তোমার নিয়ে আসার কথা ছিল, আনো আমি তো নাই, আগে যে বলতে গলায় না, দড়ি আগে দিয়ে তুমি মরে যাও। আগে বলো না। তুমি বলছো কোকের কথা, আমি কোক নিয়ে আসছি ওই যে একটু। এটা নাকি কোক, সয়া সস কে উনি কোক বলতেছে। আর যদি কোকই হয় এত বড়, পেপসির মতো। এটা পেপসি? সিরিয়াসলি আমি তো ভাবছি সয়া সস। যাই হোক, এত পেপসি কে খাবে শুনি? আমি আছি না, তুমি আছো না, এই যে শুভ ভাই আছে। দাঁড়াও, ওকে খাওয়াই। হে ব্রো, খাবে? তোর জন্য নে নে নে। সয়া সস গেন্ডা গেন্ডা হলো মানে বুবে করে খুললে না হুম। এমনিতে বউকে এসে করতেছে। হ্যাঁ, তো এখন আমারে ভুলে গেছোস, কালকে একটা মেসেজও করলি না, এখন আবার মেঘলারে কল করা হচ্ছে। বাহ। হুম। ধরো তো। এটা আমার ফোনের মতো, মানে চলতে টাইম লাগে। দেখি পেস্ট দাও। মেঘলা আপু কি করতেছেন? আমি কাজ করতেছি। উনি রান্না বান্না করতেছে। কাজে ব্যস্ত আছি, ডিস্টার্বের সমস্যা করো না। ও মাখন, এই ডায়লগের জন্য ওনাকে অস্কার দেওয়া উচিত। দেখি আমার ফোনটা নিয়ে এসে আমার ওরে ডার্লিং, ও মাই গড। ও মাই গড। আমরা কত কষ্ট করে রান্না বান্না এটা করছি। পুরো করে শুনো। ওটা খুব করে ভিডিও করি খাচ্ছি। কথা বল। এটা আলো গান শেষ, এখন এগুলো ধুইতে হইব তো। ওই বাটিটা সরি গাইস, আমরা এখন রান্না বান্না করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পেঁয়াজের আলু কেটে রেখেছি, এখানে ভাত হচ্ছে, এন্ড উনি এখানে রান্না বান্না করতেছে। মাংস, পেঁয়াজ, এক্সের সাথে কথা। ভিডিও কল দিতে কত কি কথা আছে। এই পানি দে পাল, পানি দে না খাবি। এইসব ওয়ার্ড মানে ব্লগে ইউজ করা নিষিদ্ধ, তারপর মানুষ আমাদেরকে গালিগালাজ করবে কমেন্ট বক্সে। আসলে ভালো রে এটা। मसाला ध्यान में दिलवा इसमें। हाँ हाँ हाँ, सब कुछ रेडी है। गाजर, बरबटी एंड এটা মটরশুঁটি। সো এখানে এই সব কিছু কেটে রাখা আছে। ওখানে রান্নাঘরে মাংস রান্না হচ্ছে অলরেডি, অ্যান্ড এখানে 2 গামলা করে পোলাওয়ের চাল শুকানো হচ্ছে, মানে একটু ঝরঝরা করার জন্য আর কি। আর এটা করছেন আমাদের সোম আপু। ও মাই গড। সো আশা করি যে আপনারা এনজয় করছেন। অ্যাকচুয়ালি বলতে গেলে এটা একটা মানে আপনারা বলতে পারেন যে এটা একটা ফুড ব্লগ অ্যাকচুয়ালি, বিকজ আমরা আজকে পিকনিক করতেছি। সো এর জন্য আমরা পিকনিকের জন্য রান্না বান্না করতেছি অনেক, এন্ড আপনাদেরকে যা যা রান্না করতেছি তা তা দেখাইতেছি। সো অনেক ক্ষেত্রে এটা একটা মানে ফুড ব্লগ, যে কিভাবে রান্না করতেছি, কি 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 ইউজ করতেছি, সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে। সো দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। ওকে ডুড। সেই হইছে মাংসটা, একদম জবরদস্ত। মেঘলা অনেক ভালো রান্না করে, দেখুন। আরে কত জোস লাগতেছে দেখতে, জানি আপনাদের খাইতে মন চাচ্ছে, রাইট? না না টেবিলে দেখুন এখানে ফ্রাইড রাইস বানানোর করতেছি, আমরা গাজর খাচ্ছি, মানে গাজর, মটরশুঁটি, তারপর বরবটি, ডিম, সবকিছু। তাড়াতাড়ি করে না ভাইয়া। উনি এখানে সালাদ কাটতেছে। মেঘলা তাকান। কি করতেছেন আপনি?
সিরিয়াসলি আমরা যদি ব্লগ করি না মানুষ আস্তে আস্তে মরে যাবে। আমরা অনেক ফান আর জাস্ট মনে হচ্ছে যে গ্রানে কখন হবে আর আমরা কখন খাবো। গ্রানে যারা যারা দেখতেছে তাদের মনে হবে যে কখন খাবে। এখনো না হইতে কিন্তু ঘ্রাণটা পেটে যায়, মনে হচ্ছে যে এখন এই খাওয়া শুরু করি। হ্যাঁ আমার তো মনে হচ্ছে জাস্ট খাওয়া শুরু করে। দেখেন ওখানে এক গামলা অলরেডি রান্না করা শেষ। এই যে আমাদের শেষ, আমরা এক চাপ মাইরেও দিছি। এখানে মাংস শেষ অনেক আগে, আর আমরা তিনটা অলরেডি শেষ। এখন দ্বিতীয় গামলা রান্না করবো, তারপর আমাদের রান্না বান্না শেষ, আমরা খাওয়া দাওয়া করতে পারবো। ও বাই দ্য ওয়ে গাইস, আজকে আমার মা বাবার ম্যারেজ অ্যানিভার্সারি, সো একটু পর বাবা আসবে, দেন আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, মজা হবে। সো আমাদের সাথে থাকবো, ওকে? এখন রান্না করি, পরে কথা বলবো। সো হে গাইস, আমাদের রান্না করা শেষ। সালমা অ্যান্ড মেঘলা এখন মানে ছড়াচ্ছে আর কি, বাড়িতে রাখতেছে। দেখেন কত ভাত রান্না করছি, জাস্ট আমরা 3 জন খাবো এন্ড আমার ফ্যামিলি মেম্বার, মানে আমার মা বাবা আর আমার ভাই খাবে। এত ভাত বেশি তরকারি কম, সো কি জানি খেয়ে শেষ করতে পারবো কিনা। সো আমরা আবার একটু পরে দেখা করি, ভাতটা ওনারা ছড়ে নেক, আবার দেখা হচ্ছে খাওয়ার সময়। সো বাই। হ্যাঁ, আজকে চ্যালেঞ্জ, কে কত খাইতে পারে, অনেক খাবার আছে। মেঘলা ভাত বাড়তেছে। হ্যাঁ ফ্যান্স, আপনারা আসতে পারেন টিভি। সো আমরা একটু গান শুনি, গান ছাড়া তো ভাল লাগে না। ইউটিউব, ওটা আমার দাদুর ছবি। গাইস খাবেন আপনারা? আচ্ছা চ্যালেঞ্জ, কে কত খাইতে পারে। সো আমরা কি গান দেখতে পারি, কি গান? বাহ, মাখন। সবাই নিজেরা খেয়ে ফেলছে, আমাকে কিছু দিচ্ছে না। ও খাওয়ার সময় কেউ কাউকে চিনে না। উনি খাচ্ছেন, নাচেন না কেন? इतना नशा से क्या करेगा लोग? इतना नशा पाल के क्या करता है? नशा खा रहे थे। सो हे गाइस, वो लोग मुझे छोड़कर चले गए वो लोग, मैं अकेला ही हूँ अब। तो क्या करूँ, सोचा आपके सामने आ जाऊँ, ठीक है? और अगर ये वीडियो अच्छा लगे तो लाइक करना, कमेंट करना और शेयर करना सबके साथ, ठीक है? ठीक है ना? और हमारे साथ रहना, ठीक है? और पता है मैं क्यों बात नहीं कर रहा, ऐसे ही, बस ऐसे ही। सो बाय गाइस, खुश रहना और हमारी राउडी आर्मी को फॉलो करना। जिंदगी में कुछ बनना हो, कुछ हासिल करना हो, कुछ जीतना हो, तो हमेशा अपने दिल की सुनो। और अगर दिल से भी जवाब ना आए तो अपनी आंखें बंद करके अपने माँ और पापा का नाम लो। फिर देखना तुम हर मंजिल पा सकोगे, हर मुश्किल आसान हो जाएगी, जीत तुम्हारी होगी, सिर्फ तुम्हारी।